7টা থেকে 8টার সময় যখন টিয়া পাখি ঘুম থেকে ওঠে তখন এদের সামনে কিছু ফ্রুটস দেবেন, যেমন আপেল দিলেন, কলা দিলেন বা একটু পেয়ারা দিলেন। হ্যালো প্যারটস লাভার, কেমন আছেন সবাই? আশা করি আপনি আপনার বেবি প্যারটটি খুব ভালো আছে। তো বন্ধুরা, এই বর্ষার সিজনে সবথেকে যে প্রবলেমটি আপনারা বেশি ফেস করেন সেটি হলো আপনারা বুঝতে পারেন না এই টাইমে কী ফ্রুটস আপনার বেবি প্যারটকে খেতে দেবেন। কারণ এই বর্ষার সময়ে বেবি প্যারটের সবথেকে বেশি ডিজিজ দেখা যায়, আর ভুল খাবার দেওয়ার ফলে বেবি প্যারটে এই সময় ভমিটিং, পাতলা পায়খানা, নানান রকম রোগ এদের শরীরে দেখতে পাওয়া যায়। তো আজকের ভিডিওতে আমি একদম A to Z বলবো কিভাবে বেবি প্যারটকে খাওয়াবেন, কি ফ্রুটস দেবেন, কখন দেবেন, কোন টাইমে এদের ফ্রুটস দেওয়া উচিত, আর কি ফ্রুটস এদের খাওয়াবেন না, এই সমস্ত কিছু আমি এই ভিডিওতে ডিটেলসে বলবো। তো ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার বেবি প্যারটের জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। এই বর্ষার সিজনে যদি বেবি প্যারটকে সুস্থ সবল রাখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, টিয়া পাখির জন্য ফুড চুজ করা খুবই একটা কঠিন কাজ, কারণ এরা বনের পাখি, আমরা জানি না এরা কী খেতে পছন্দ করে বা কী খাবার এদের কোন টাইমে দেওয়া উচিত। তো আমি আজকে ভিডিওতে ডিটেলসে বলছি আপনারা এই বর্ষার টাইমে কি ফ্রুটস আপনারা এদের দেবেন। সকাল 7টা থেকে 8টার সময় যখন টিয়া পাখি ঘুম থেকে ওঠে তখন এদের সামনে কিছু ফ্রুটস দেবেন, যেমন আপেল দিলেন, কলা দিলেন বা একটু পেয়ারা দিলেন। এই টাইমে ফ্রুটস দেবেন, একদম সকালটা শুধু ফ্রুটসই দেবেন। তারপর 1 ঘন্টা পরে 9টার দিকে এদের 2টো বা 3টে সবুজ বা লাল লঙ্কা খেতে দিন। লঙ্কা খাওয়ানোর 15 থেকে 20 মিনিট পরে এদের একটু জল খেতে দিন, তারপরে আর কিছু খেতে দেবেন না। তারপর যখন দুপুর হবে 1টা-2টোর সময় ওদের কিছু সিডস দিন, মিক্স সিডস বা যে কোনো সানফ্লাওয়ার সিডস, ভুট্টা, যে কোনো ফলের সিডস ওদের খেতে দিন। কারণ এই টাইমটা সিডস খুবই গুরুত্বপূর্ণ, কারণ সিজনাল চেঞ্জের হাত থেকে যদি টিয়া পাখিকে বাঁচাতে চান তাহলে সিডস দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ সিডস এদের ইমিউনিটি সিস্টেমকে বাড়ায়, সিডস এদের শরীরে অনেকটা পাওয়ার দেয়, যে সিজনাল চেঞ্জ হচ্ছে এতে সার্ভাইভ করার মতো শক্তি দেয়। তাই সিডস খুবই গুরুত্বপূর্ণ। দুপুরে এদের অবশ্যই সিডস খেতে দেবেন। তারপর বিকেল 5টা থেকে 6টার সময় এদের একটু খোলা জায়গায় নিয়ে যান, যেমন আপনার ব্যালকনি হোক বা আপনার ছাদ হোক, যে কোনো খোলা জায়গায় আপনারা নিয়ে যান। এই টাইমটায় এদের খোলা হাওয়া বাতাস দেখানো খুবই দরকার, এদের শরীরে ইমিউনিটি সিস্টেমটা ভালো হয়, এদের শরীরটা ঝরঝরে থাকে। তো তারপর ঘরে এনে আপনার এই টাইমটা গ্রিন ভেজিটেবলস দেবেন। গ্রিন ভেজিটেবলসের মধ্যে ঢেঁড়স আছে, পালং শাক দিতে পারেন, পেঁপে দিতে পারেন, কুমড়ো দিতে পারেন, বা মটরশুঁটি এরা খুব ভালো খায়, এগুলো দিতে পারেন। এই টাইমে গ্রিন ভেজিটেবলস দিলে এদের হজম করতে সুবিধা হয়, এদের পালকগুলো শাইন করে এবং এরা দেখতে অনেক সুন্দর হয়। তারপর রাতে যখন এদের 9টার দিকে খাওয়াবেন তখন এদের হ্যান্ড ফিডিং ফর্মুলাটা দেবেন। হ্যান্ড ফিডিং ফর্মুলাটা কখনোই বন্ধ করবেন না, অন্তত 1 বছর পর্যন্ত হ্যান্ড ফিডিং ফর্মুলাটা চালিয়ে যাবেন। আর হ্যান্ড ফিডিং ফর্মুলাটা এই টাইমে তৈরি করার সময় একটু ধ্যান রাখবেন যে এই টাইমে যেন হ্যান্ড ফিডিং ফর্মুলাটা গাঢ় হয়, বেশি পাতলা না হয়। বেশি পাতলা হলে এদের পটিটাও পাতলা হয়ে যাবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই ফর্মুলার মধ্যে অবশ্যই 2 ড্রপ মাল্টিভাইটামিনস আর 2 ড্রপ নিওপেপটিন অবশ্যই দেবেন। হ্যান্ড ফিডিং খাওয়ানোর পর এদের আর কোনো কিছু খেতে দেবেন না। 10টার মধ্যে এদের একটা অন্ধকার রুমে রেখে দিন, যেখানে শব্দ কম হচ্ছে সেখানে রেখে দিন, তাহলে এরা রেস্ট করার সুযোগ পাবে। তো এবার আমি আসি এই রেইনি সিজনে কি জিনিস আপনি খেতে দেবেন না। জল জাতীয় কোনো খাবার, যেমন শসা, তরমুজ, লাউ, কমলা লেবু, টমেটো, এগুলো এদের কখনোই খেতে দেবেন না। আর ঠান্ডা জাতীয় কোনো খাবার, যেমন ফ্রিজের খাবার, এদের কখনোই এই টাইমে দেবেন না। আর এই সময় এদের জল কম খাওয়াবেন, যেটুকু প্রয়োজন সেটুকুই খাওয়াবেন। দিনে 3-4 বার মতো অল্প অল্প করে জল খাওয়াবেন, কারণ বেশি জল খাওয়ালে এই টাইমে এদের ল্যাট্রিন পাতলা হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বর্ষার দিনে বেবি প্যারটসকে কী খাওয়াবেন, কী খাওয়াবেন না, কোন ফ্রুটস কোন টাইমে দেওয়া উচিত, আমি লিস্ট করে একদম আপনাদের ডিটেলসে বলতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করতেও ভুলবেন না। আর যদি বার্ড সম্বন্ধিত কোনো প্রবলেম ফেস করেন তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করে সেখানে আমাকে সরাসরি মেসেজ করতে পারেন। ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।